আরে না নিজের গান এটা আবার কোন আলো হাইরে বাবা রে আলোর মডেল কি এক এক সময় এক এক আলো আলো সাদাটাই ভালো এটা ভালো না হাওয়া চল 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 হ্যাঁ আস্তে আস্তে দেখ প্রথমে আমরা করবো ব্রেক স্টিক এটা হলো ব্রেক স্টিক ব্রেক স্টিক ব্রেক স্টিক দিলাম হ্যাঁ কারণ এই ব্রেক স্টিকটা আমি কমাইতে পারবো বাড়াইতে পারবো ধরেন আমি এখানে 3টা আছে হ্যাঁ 4টা করলাম হ্যাঁ এবার চাপটা ধরলে পরে ব্রেক স্টিকের অপশনটা আসবে এখানে আমি বাড়াইতে পারবো কমাইতে পারবো ওটা দিয়ে ওই যে 4টা করে পাশে গেল তাই ঠিক আছে 4টা করে আমি ক্রস বাটনে চাপ দিলাম 4টা হয়ে গেছে 4টা হয়েছে আবার এটা করলাম এটা একটু চাপটা ধরে রাখবো ধরে রাখলে এই অপশনটা আসবে 3 আছে 4 করে দিলাম ঠিক আছে 4 ব্রেক স্টিক ওকে হ্যাঁ মানে ওই মাঝখানে একটা চাপটা ধরে রাখলি ওই ওই পয়েন্ট আসবে হ্যাঁ ভালো হয়েছে এরপরে আমরা স্টিচ গণ হ্যাঁ এই যে এটা স্টিচ গণ পাতলে এটা 330 হ্যাঁ এটা আমি যদি গণ করি তাহলে কমাবো হ্যাঁ করলে কমাবো হ্যাঁ হ্যাঁ তাহলে কমলো হ্যাঁ 245 পরে এটা দিয়ে সেভ করবো এন্টার বাটন দিয়ে হ্যাঁ কমে গেল হ্যাঁ আমি আগের মতো রাখি 330 আসলো ঠিক আছে পরে সেভ ওটা সেভ এটা হলো স্টিল গণপাতলা মানে তারপর হলো টেনশন এটা হলো টেনশন বাটনটা এটা 12 লেখা যাবে টেনশন 72 আছে বাড়াইলে টাইট দিব কমাইলে ঠিক আছে হ্যাঁ বাড়াই যাবে হ্যাঁ টেনশন 72 বাড়াইলে টাইট দিব কমাইলে লুজ দিব ঠিক আছে আর এটা হলো ফিডের প্রেশার ফিড কতটুকু প্রেশার থাকবে 150 আছে আমি একটু কমাই দিতে পারবো এই যে ফিড ফিডের প্রেশার 150 স্পিডের প্রেশার হ্যাঁ তারপর হলো স্পিড এটা হলো স্পিড আচ্ছা ঠিক স্পিড 4300 আছে হ্যাঁ হ্যাঁ কমাইতে পারবো বাড়াইতে পারবো 4300 আছে এটা দিয়ে সেভ করবো স্পিড 4300 তারপরে হলো সিজার এই যে এটা সিজারের আইকনটা এটা হলো সিজার মানে ওটাতে কাটে সিজার এটা শুধু কাটবো হ্যাঁ এটা বন্ধ এটা ওকে এই এন্টার বাটন দিয়ে সেভ করতে হবে তারপরে এটা হলো ফিডব্যাক উচ্চা নেতা কীভাবে করবেন কোন সিদ্ধ এই যে ফিটটা দাঁত হ্যাঁ হ্যাঁ এই দাঁত যদি বাড়াই দেন কোথা হইব প্লাস মাইনাস সর্বোচ্চ 8 পর্যন্ত আছে ঠিক আছে দেওয়া থেকে 2 পর্যন্ত না 2 পর্যন্ত আছে এটা হলো দাঁত তারপরে এটা হলো নিডেলটা এটাতে দিলে নিডেল উপরে থাকবো মেশিন ব্রেক করলে মেশিন স্টপ করলে এটাতে দিলে নিডেল উঁচা হয়ে থাকবো হ্যাঁ আর এটাতে দিলে নিডেল ডাউন হয়ে থাকবে ঠিক আছে নিডেলগুলো হ্যাঁ তারপর কি আছে তারপর এটা হলো কাউন্টার এটা হলো বুবিন এটা হলো প্রোডাকশন কাউন্টার এখান থেকে আমি কমাইতে পারবো বাড়াইতে পারবো 0 করে দিলাম 0 ঠিক আছে প্রোডাকশন কাউন্টার 0 মানে এটা প্রোডাকশন কমবো হ্যাঁ
তারপরে এটা হলো এইটা ওটা কি ধ্যান ধ্যান ওটা হ্যাঁ ওটা কি এটা অন অফ। অন অফ হ্যাঁ এটা হলো অন অফ, হ্যাঁ অন অফ সুইচ। অন অফ এটা যদি অফ করে দেই তাহলে অফ হইব, আর অন থাকলে অন হইব। ঠিক আছে। তাহলে মিডিয়াল কত পর্যন্ত দেওয়া আছে? এরপরে আমরা ভিতরে যাবো, ভিতরে এই যে সার্চ আইকন, হ্যাঁ এই আইকনটাতে ক্লিক করলে আরও ভিতরে অনেক ফাংশন আছে, অনেক অনেক ফাংশন আছে। ঠিক আছে। এই যে ফিড ডপ রোটেশন, দাঁত কীরকমভাবে ঘুরবো, ওই দাঁত ফিটটা হ্যাঁ কীরকমভাবে ঘুরবো। এটা একটা গুল আছে, এটা এরকম আছে উষা নেশা, প্রথম মাথা উষা করবেন না নেশা করবেন, মাথার লেভেল আছে। হ্যাঁ তারপরে সিলেক্ট করে আপনি সেভ করবেন। ক্লিক করলে ওটাইছে। হ্যাঁ ক্লিক করে যেটাই একটা করবেন বাটনে চাপ দিলেই হবে। হ্যাঁ ঠিক আছে। তারপরে আরও ফাংশন আছে, বাটনে চাপ দিলে মেমোরি সুইচ ডিসপ্লে অল, সফট স্টার্ট। এটা হলো সফট স্টার্ট ফাংশন। প্রথম কয়েকটা স্টিচ আস্তে আস্তে পড়বে, স্পিড কম হবে। ঠিক আছে। এটা থেকে এটা বাড়াইলে স্লো স্পিড আর কি, স্লো স্পিড কমাইবেন বাড়াইবেন। তাহলে ম্যাটার সেন্সর ফাংশন, তারপরে এখানে লিস্ট আকারে আছে, যেটা দরকার সব কিছু আছে এখানে। ঠিক আছে। ওকে।